গাছে গাছে রঙিন ফুল জানান দিচ্ছে বসন্ত এসে গেছে। বসন্ত বাতাসে প্রকৃতির মনে জাগে ভালোবাসাও। এবার সুন্দরবন বসন্ত বরণ ও ভালোবাসা দিবস পালন করা হচ্ছে একই দিনে। সুন্দরবন প্রশস্ত বনভূমি যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময়াবলীর অন্যতম। সমুদ্র উপকূলবর্তী নানা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসেবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। ভালোবাসা দিবসে ভালোবাসুন সুন্দরবনকে। সুন্দরবনের জীব বৈচিত্র্য সংরক্ষণে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে 14 ফেব্রুয়ারি সুন্দরবন দিবস পালিত হয়ে আসছে। বরাবরের মতো এবারেও সুন্দরবন দিবসের মূল অনুষ্ঠানটি হবে খুলনায়। এছাড়া বাগেরহাট ও সাতক্ষীরা জেলায়ও দিবসটি উপলক্ষে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এদিকে ঋতুচক্রের নিয়মে এসেছে ঋতুরাজ বসন্ত। নিষ্পত্র শাখাগুলোতে নবীন কিশলয়, অজস্র পলাশ শিমুল কৃষ্ণচূড়ার রক্তিম আভায় বনে লাগছে আগুন, তার আঁচ লাগছে নবীন প্রবীণ মনেও। ভোরের বাতাসে জেগে উঠছে নতুন প্রাণ। দ্রোহ হোক বা প্রেম, বসন্ত আমাদের জীবনে বয়ে নিয়ে আসে নতুন আশা। রুক্ষ শীত শেষে বসন্তের আগমনে প্রকৃতিতে জাগে নতুন আনন্দ। অথচ সময়টা মলিন, করোনা মহামারীর একের পর এক ঢেউ আমাদের শঙ্কিত মনকে বিবর্ণ করে তুলেছে। সুন্দরবনের প্রতি ভালোবাসা নিয়ে বসন্তকে তাই আরো বেশি প্রয়োজন এখন। এই ত্রিমুখী দিবসটি নতুন জীবনী শক্তিতে প্রকৃতি ও প্রাণকে ভরিয়ে তুলুক। বসন্তের দোলা লাগুক বনে ও মনে, উল্লসিত মন গেয়ে উঠুক। আহা কি আনন্দ আকাশে বাতাসে!